वेलकम टू द न्यू एपिसोड ऑफ माय चैनल एवं आमी तुम्हारे साथ जयंत स्टैटिक जीके सम्बन्धे आज के आलोचना करब। मोटामुटी 100 नम्बर जो एक एग्जाम है जेखने 25 नम्बर जीके पोर्शन आसे सेखने स्टैटिक जीके थेके 3-4 नम्बर स्टैटिक जीके सम्बन्धे आसे तार जन्य स्टैटिक जीके प्रिपारेशन नेवा कम्पिटिटिव एग्जाम भेरि भेरि इम्पर्टेंट। स्टैटिक जीके ते आज के बुक्स एंड ऑथर्स सम्बन्धे आज के आलोचना करब। विभिन्न लेखक एवं तादेर जनप्रिय जे समस्त ग्रंथ सेगुलोर सम्बन्धे आज के आलोचना करब। एगुलो मोटामुटी पीएससी बा डब्ल्यूबीसीएस परीक्षाते मैक्सिमाम ये चार्टटा काजे लागे। पीएससी एवं डब्ल्यूबीसीएस परीक्षाते एकटू बेशी नम्बर एखान थेके पाओया जाय। मोटामुटी स्ट्याटिक जीके थेकेई 10 नम्बर पाओया जाय। एकटू बेशी नम्बर जेहेतु परीक्षा हय तार जन्य तो आज के आलोचना शुरू करछि विभिन्न लेखक जनप्रिय ग्रंथसमूह। प्रथमेई बोलबो रवीन्द्रनाथ ठाकुर। रवीन्द्रनाथ ठाकुर जे समस्त ग्रंथ लिखे गेछेन सेगुलोर मध्ये उल्लेखयोग्य हच्छे आत्मशक्ति, भारतवर्ष शिक्षा, स्वदेश परिचय, कालान्तर, सभ्यतार संकट, उपनिषद, ब्रह्म, शान्तिनिकेतन, विश्वभारती, लोकसाहित्य, साहित्यर स्वरूप, पंचभूत, लिपिका, विद्यासागर चरित, यूरोप यात्री डायरि, यूरोप प्रवासीर पत्र, जीवन स्मृति, जापान यात्री, छिन्न पत्र, भानुसिंहेर पत्रावली, छेले बेला, चिठीपत्र, सन्ध्या संगीत, प्रभात संगीत, छवि गान, भानुसिंह ठाकुरेर पदावली, सोनार तरी, कड़ी ओ कमल, चैताली, कणिका, कथा ओ कहिनी, खनिका, शिशु, खेया, गीतांजलि, गीतिमाल्य, बलाका, पुरबी, महुआ, पलातका, पुनश्च, विचित्रा, विथिका, श्यामली, छड़ा ओ छवि, सेनज्योति, आकाश प्रदीप, सानाई, वाल्मीकि प्रतिभा, राजा ओ रानी, विसर्जन, चित्रांगदा, विदाय अभिशाप, मालिनी, कर्णकुंती संबाद, गांधारीर आवेदन, गोड़ाए गलत, वैकुंठेर खाता, शारदोत्सव, अचलायतन, डाकघर, फाल्गुनी, रक्तकरवी, चिरकुमार सभा, शेषेर रात्रि, बाँसुरी, सापमोचन, तासेर देश, चंडालिका, बौ ठाकुरानीर हाट, राजर्षी, चोखेर बाली, नौका डुबी, जोगाजोग, गोड़ा, घरे बाइरे, चार अध्याय, चतुरंग, मालंच, शेषेर कविता, दुई बोन, कंकाल, लैबोरेटरी, पोस्टमास्टर, निशीथे, नष्टनीर, रविवार एवं आरो अनेक किछु रवीन्द्रनाथ ठाकुरेर गल्प आछे। बंकिमचंद्र चट्टोपाध्याय। बंकिमचंद्र चट्टोपाध्याय किछु रचनावलीर मध्ये विविध समालोचना, साम्य, प्रबंध पुस्तक, कृष्णचरित्र, विज्ञान रहस्य, कमलाकांतर दफ्तर, मुचिराम गुरुर जीवनचरित, राजसिंह, दुर्गेशनंदिनी, कपालकुंडला, मृणालिनी, इंदिरा, जुगलांगुरियो, चंद्रशेखर, सीताराम, आनंदमठ, देवी चौधुरानी, विश्ववृक्ष, रजनी, कृष्णकान्तर उइल इत्यादि उल्लेखयोग्य। एरपरे आमरा आसि प्यारिचाँद मित्र। प्यारिचाँद मित्रेर जनप्रिय ग्रंथसमूहेर मध्ये आलालेर घरे दुलाल, मद खावा बड़ दाए, जात रखा कि उपाय, आध्यात्मिका, कृषिपाठ, रामरंजिका, अभेदी, जत किंचित इत्यादि उल्लेखयोग्य। এবার চলে আসবো আমরা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের কিছু জনপ্রিয় গ্রন্থসমূহ। বেতাল পঞ্চবিংশতি, বাংলার ইতিহাস দ্বিতীয় ভাগ, জীবনচরিত, বোধোদয়, শকুন্তলা, বর্ণপরিচয়, কথামালা, সীতার বনবাস, আখ্যান মঞ্জরী, ভ্রান্তিবিলাস, বিদ্যাসাগর চরিত, ব্রজবিলাস, রত্নপরীক্ষা, সংস্কৃত সাহিত্য বিষয়ক প্রস্তাব ইত্যাদি উল্লেখযোগ্য। নেক্সট আমরা চলে আসবো রাজা রামমোহন রায়। বেদান্তসার, বেদান্তগ্রন্থ, ঈশপনিষদ, মুণ্ডকোপনিষদ,
গোস্বামীর সহিত বিচার, কবিতাকারের সহিত বিচার, গৌড়ীয় ব্যাকরণ, ব্রহ্মসঙ্গীত, বেঙ্গলি গ্রামার ইন ইংলিশ ল্যাঙ্গুয়েজ, সহমরণ ইত্যাদি হচ্ছে উল্লেখযোগ্য। এরপর আমরা চলে আসব মৃত্যুঞ্জয় বিদ্যালঙ্কার, তার কিছু রচনার মধ্যে হিতোপদেশ, রাজা বলি, ভত্রি সিংহাসন এবং প্রভূত চন্দ্রিকা উল্লেখযোগ্য। নেক্সট আমরা চলে আসব উইলিয়াম কেরি। উইলিয়াম কেরির গ্রন্থের মধ্যে রয়েছে এ গ্রামার অফ দ্য বেঙ্গলি ল্যাঙ্গুয়েজ এবং ইতিহাস মারা, এই দুটি উল্লেখযোগ্য। নেক্সট আমরা চলে আসব রবীন্দ্র সুন্দর ত্রিবেদী। রবীন্দ্র সুন্দর ত্রিবেদীর মধ্যে পুণ্ডরীকাক্ষ, পুলকীর্তি পঞ্জিকা, বঙ্গলক্ষ্মীর বোধকথা, মায়াপুরী শব্দকথা, ঐতরীয় ব্রাহ্মণ, নানা কথা, জগৎকথা ইত্যাদি উল্লেখযোগ্য। নেক্সট আমরা আসব অবনীন্দ্রনাথ ঠাকুর। অবনীন্দ্রনাথ ঠাকুরের রচনার মধ্যে ক্ষীরের পুতুল, শকুন্তলা, রাজকাহিনী, ভূতপুরীর দেশ, খাজাঞ্চির খাতা, পথে বিপথে, বুড়ো আংলা, চাইবুড়োর পুঁথি, মারুতির পুঁথি, মহাবীরের পুঁথি, পুরজচণ্ডীর পালা, গজকচ্ছপের পালা, বাংলার ব্রত, ভারত শিল্প ইত্যাদি উল্লেখযোগ্য। এরপর আমরা চলে আসব বুদ্ধদেব বসু। হঠাৎ আলোর ঝলকানি, উত্তর তিরিশ, কালের পুতুল, সমুদ্র তীর, আমি চঞ্চল হে সব পেয়েছির দেশে, আমার যৌবন, আমার ছেলেবেলা, দেশান্তর, জাপানি জার্নাল, তিথিটোর ইত্যাদি তার রচনার মধ্যে পড়ছে। রঙ্গলাল বন্দ্যোপাধ্যায়, ভেক মুশিকের যুদ্ধ, পদ্মিনী উপাখ্যান, কর্মদেবী, সৌর সুন্দরী, নীতিকুসুমাঞ্জলি, কাঞ্চি কাবেরী ইত্যাদি উল্লেখযোগ্য। মাইকেল মধুসূদন দত্ত, তিলোত্তমা সম্ভব, মেঘনাদ বধ, ব্রজঙ্গনা, বীরাঙ্গনা, চতুর্দশপদী কবিতাবলি, ক্যাপটিভ লেডি, ভিশন অব দ্য পাস্ট, একেই কি বলে সভ্যতা, বুড়ো শালিকের ঘাড়েরও, শর্মিষ্ঠা, পদ্মাবতী, কৃষ্ণকুমারী, মায়াকানন ইত্যাদি আমাদেরকে মাইকেল মধুসূদন দত্তের কথা স্মরণ করায়। দ্বিজেন্দ্রলাল রায়ের কথা বলব। আর্যগাথা, আলোক্য, ত্রিবেণী, কাব্যের নীতি, কল্কি অবতার, বিরহ, প্রায়শ্চিত্র, আনন্দবিদায়, পাশানী, ভীষ্ম, সীতা, তারাবাই, রানা প্রতাপ সিংহ, দুর্গাদাস, নূরজাহান, মেবার পতন, শাহজাহান, চন্দ্রগুপ্ত, সিংহল বিজয়, পরপারে, বঙ্গনারী ইত্যাদি তিনি রচনা করে গিয়েছেন। নেক্সট আমরা চলে আসব সত্যেন্দ্রনাথ দত্ত। কবিতা, বেনু বীণা, কুহকেকা, হোমশিখা, ফুলের ফসল, তুলির লিখন, অভ্র আবির, হসন্তিকা, বেলা শেষের গান, বিদায় আরতি, তীর্থ সলিল, মণিমঞ্জুষা, জন্মদক্ষী, ছন্দ সরস্বতী ইত্যাদি উল্লেখযোগ্য। এবার আমরা নেক্সট চলে আসব কাজী নজরুল ইসলাম। তার রচনার মধ্যে উল্লেখযোগ্য অগ্নিবীণা, বিষের বাসী, ভাঙার গান, ছায়ানট, চিত্তনামা, সর্বহারা, ফণি মনসা, সিন্ধু হিল্লল, সঞ্চিতা, বুলবুল, চক্রবাক, নজরুল গীতিকা, চোখের চাতক, প্রলয় শিখা, চন্দ্রবিন্দু, সুরসাকি, সাত ভাই চম্পা, কাব্য আম্পারা, গীতি শতদল, স্বরলিপি, সুরমকুর, জীবনের জয়যাত্রা, ধূমকেতু, রাঙা জবা, কুহেলিকা, মৃত্যু ক্ষুধা, বাঁধনহারা, ব্যথার দান, সাম্যবাদী ইত্যাদি উল্লেখযোগ্য। এবার আমরা চলে আসব জীবনানন্দ দাস। জীবনানন্দ দাসের গ্রন্থসমূহের মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে ঝরা পালক, ধূসর পাণ্ডুলিপি, বনলতা সেন, মহাপৃথিবী, সাতটি তারার তিমির, রূপসী বাংলা, বেলা অবেলা কালবেলা, আমিষাসী তরবার, সুদর্শনা, কবিতার কথা, মাল্যবান, সুতীর্থ ইত্যাদি উল্লেখযোগ্য। এবার আমরা চলে আসব জসীমউদ্দীন। জসীমউদ্দীনের রচনার মধ্যে রাখালি, নকশি কাঠার মাঠ, বালুচর, রূপবতী, মাকে জননী কান্দে, হলুদ বরণী, রঙিলা মায়ের, রঙিলা নায়ের মাঝি, মধুমালা, বেদের মেয়ে, যাদের দেখেছি ঠাকুর বাড়ির আঙিনায়, স্মৃতির পট, জার্মানির শহরে বন্দরে, বোবা কাহিনী ইত্যাদি উল্লেখযোগ্য। এবার আমরা চলে আসব প্রেমেন্দ্র মিত্র।
প্রথমা সম্রাট ফেরারি ফৌজ, হরিণ চিতাচিল অথবা কিন্নর, নদীর নিকটে নতুন কবিতা, পাক বেনামি বন্দর, মিছিল, পুতুলের প্রতিমা, আগামীকাল, প্রতিশোধ, মৃত্তিকা, নিষিদ্ধ নগরী, শুধু কেরানি, পুন্নাম, তেলেনাপোতা আবিষ্কার, স্টোভ ইত্যাদি উল্লেখযোগ্য। নেক্সট আমরা চলে আসবো সুভাষ মুখোপাধ্যায়, পদাতিক, অগ্নিকোণ, চিরকুট, যত দূরেই যাই কাল মধুমাস, এই ভাই ছেলে গেছে বনে, একটু পা চালিয়ে ভাই, হইচই হইচই বাঘ ডেকেছিল, যারে নৌকার যারে কাগজের নৌকা, ধর্মের কল, অক্ষরে অক্ষরে দেশ বিদেশের রূপযাত্রা, ইয়াসিনের কলকাতা, বাঙালির ইতিহাস ইত্যাদি উল্লেখযোগ্য। নেক্সট আমরা চলে আসবো সুকান্ত ভট্টাচার্য, ছাড়পত্র, পূর্বাভাস, ঘুম নেই, মিঠে করা, অভিযান, আকাল, রাখাল ছেলে, অভিযান, সূর্য প্রণাম ইত্যাদি উল্লেখযোগ্য। নেক্সট আমি চলে আসবো গিরিশচন্দ্র ঘোষ, আগমনী, অকালবোধন, মোহিনী প্রতিমা, সীতার বনবাস, রাবণবধ, অভিমন্যুবধ, সীতাহরণ, নিমাই সন্ন্যাস, চৈতন্যলীলা, বিল্লমঙ্গল ঠাকুর, জনা, সিরাজউদ্দৌলা, মীর কাসিম, ছত্রপতি শিবাজী, অশোক প্রফুল্ল ইত্যাদি উল্লেখযোগ্য। নেক্সট আমরা চলে আসবো ক্ষীরোদপ্রসাদ বিদ্যাবিনোদ, আলিবাবা, দাদা ও দিদি, ভূতের বেগার, রূপের ডালি, ফুলসজ্জা, রঞ্জাবতী, দৌলতে দুনিয়া, নিয়তি, সাবিত্রী, ভীষ্ম, পদ্মিনী, আলমগীর, নারায়ণী ইত্যাদি উল্লেখযোগ্য। নেক্সট আমরা চলে আসবো উৎপল দত্ত, ছায়ানট, অঙ্গার, ফেরারি ফৌজ, টিনের তলোয়ার, জনতার কল্লোল, দুঃস্বপ্নের নগরী, তিতুমির, কালো হাত, সাদা পোশাক, অগ্নিসজ্জা, মে দিবস, রাতের অতিথি, বর্গিয়ালো দেশে, হামে দেখনা হে, এক দেহে লীন, লৌহ মানব, মা, সমাধান, ব্যারিকেড ইত্যাদি উল্লেখযোগ্য। নেক্সট আমরা চলে আসবো শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, মন্দির, বরদিদি, রামের সুমতি, অনুপমার প্রেম, ছবি, মামলার ফল, মহেশ, ছেলেধরা, দেনা পাওনা, শ্রীকান্ত, অক্ষরণিয়া, পল্লী সমাজ, পণ্ডিত মশাই, পরিণীতা, বিদুর ছেলে, বিরাজ বউ, চরিত্রহীন, দত্তা, গৃহদাহ, বামুনের মেয়ে, পথের দাবি, শেষ প্রশ্ন, বিপ্রদাস, শেষের পরিচয়, রমা, তরুণের বিদ্রোহ, নারীর মূল্য ইত্যাদি রচনা করে গিয়েছেন। এরপর আমরা চলে আসবো রাজশেখর বসু, রাজশেখর বসু, রামায়ণ, মহাভারত, মেঘদূত, লঘুগুরু, বিচিন্তা, চলন্তিকা, গড্ডালিকা, কজ্জলি, হনুমানের স্বপ্ন, জামাই ষষ্ঠী, আনন্দবাই, মধ্যস্তরী মায়া, ভূষণ্ডীর মাঠ, কচি সংসদ ইত্যাদি উনি রচনা করে গিয়েছেন। তাহলে বন্ধুরা, সমস্ত রকম আপডেট পেতে তোমরা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করো না, যদি তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক করো, যদি কোনো কথা বলা থাকে তাহলে কমেন্ট বক্সে জানিও, তোমাদের ফ্রেন্ডসদের সাথে এই চ্যানেলটা প্রচুর প্রচুর শেয়ার করো এবং ফার্দার নোটিফিকেশান জানো বেল আইকনটা প্রেস করে দিও। নেক্সট এপিসোড নিয়ে খুব তাড়াতাড়ি চলে আসি, টাটা।